মর্নিং বাবা, ঘুম ভাঙছে না? হ্যালো গাইজ, গুড মর্নিং, ওয়েলকাম টু মাই অ্যানাদার নিউ ব্লগ। আশা করতেছি সবাই ভালো আছেন। আজকে সকালে ঘুম থেকে ওঠার পর থেকে শরীরটাকে বেশ ভালো লাগতেছে, খুব সুস্থ বোধ করতেছি আপনাদের দোয়ায়। তো আলহামদুলিল্লাহ, এখন পর্যন্ত অপারেশনের পর তেমন কোনো জটিলতা হয়নি। আপনাদের দোয়ায় আশা করতেছি বাকি দিনগুলোতেও ভালো থাকবে ইনশাআল্লাহ। আমার এই সার্জারি পরে আমি খুব বেশি খাবার একসাথে খাইতে পারি না। সকালবেলা অবশ্য অল্প কয়েকটা ভাত খেয়েছি, তারপর আপনার ভাবি কয়েকটা ফল দিল, দেখি একটু খাবো। বাট আসলে ক্ষুধা লাগছে ভাতের, আমি বললাম যে কিছু খাবার দাও, ক্ষুধা লাগছে, উনি নিয়ে আসছে এগুলা। আবু নাও, তুমি এটা খাও আর আমি এটা খাই। টেস্টি না? তো এই মুহূর্তে ইহানের কিছু কথা আছে। সকালবেলা উঠেই ওনার কিছু আর্জি ছিল ওনার খেলনা নিয়ে। বাবা, কি কি তোমার কথাটা বলো তো শুনি। আমি একটা খেলনা কিনবো ঈদের, কিন্তু এখানে বৃষ্টি হচ্ছে বাইরে। ঈদের দিনে তো বৃষ্টি ছিল, ঈদের দিন বৃষ্টি ছিল, গতকালকে বৃষ্টি ছিল। তুমি বলেছিলে না ওই আমরা একটা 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 ব্যাগের মধ্যে রাখছিলাম আর খেলনাটা। পুরোনো খেলনা না, নতুন খেলনা, আগে দেখতে কি সুন্দর। ওটা কি করতে হবে? তা আমি খেলবো, আমি তো কয়দিন ধরে খেলছি না। আচ্ছা ঠিক আছে, তোমার আম্মুকে বলবো বের করে দিতে। তো বললে আসো এখন? আচ্ছা বলবো, তোমার আম্মু আসো বলতেছে। না, একটু বল। এই ইহানের খেলনাটা বের করে দিও তো। ইহানের একটা খেলনা নাকি আছে পলিথিনের মধ্যে, ওই খেলনাটা বের করে দিও, ঠিক আছে? বলে দিছি, ঠিক আছে বাবা? আচ্ছা, আবার শুরু হয়ে গেছে বৃষ্টি সকালবেলায়। দেখেন গাইস, বৃষ্টি। এই যে বৃষ্টিটা আমিও ভিজে গেছি। যে মেঘগুলো আপনাকে দেখাচ্ছি, আপনাদেরকে বৃষ্টি বৃষ্টি। গরুর ঠ্যাং মধ্যে বান করতে সেটা এই ডবল না সব ছটা সাতটা ছেলে ছেলে করবে, ছেলে খাবে খালি পারে, খালি একটু মুসলিমের দরকার আর নেবে মাত্র একদিনে মুসলিম কোথায় দিল আর কিছু না। আচ্ছা, ওই যে হ্যাঁ সকল মধ্যে খুব ভয় আমরা কি লাগে ভাইবো আপন ভাইবো আপন খারাপ ভাই, আপন খারাপ কেডা হাসপাতাল আমার গা হাত ভালো হয় না। আমরা কি খালু দিয়া না মারা গেছে। হ্যাঁ আসলে কে মারা গেল না, এখন 2 বছর বেশি, 2 বছর বেশি। আচ্ছা ভাই, আল্লাহ হাফেজ। হ্যালো বাবা, আবার আকাশটা মেঘলা হয়ে যেতেছে। বাবা ওইদিকে তাকাও, ওখানে কোনো রোদ একটু দেখা যায় না। একটু একটু দেখা যায়, কিন্তু আসলে রোদ নেই। এটা একটু দেখো। বাজার দিকে যাবেন নাকি? আঙ্কেল আবার আইসে নি বলো। আবার আঙ্কেল আঙ্কেল আবার আইসে। আবার আইসেন। সাজাচ্ছি, দেখো। খেলনা পাওয়া গেছে? হ্যাঁ। আমার কাছে একটু দেখাও তো, কি খেলনাটা ছিল তোমার?
না সাজানো যেভাবে আছে ওইভাবে নিয়ে আসো, দেখি খেলনাটা কেমন। এগুলো না, এগুলো এইখানে রাখো তো দেখি। এই যে আমি ঘর সাজাচ্ছি, এই যে দেখো অনেক সুন্দর তো। দেখো আমি একটু পিয়ানো আছে, আমি এগুলো সাজাইছি। এটা স্টেজ না? হ্যাঁ, এই দেখো আমি একটা এই যে বাজানোর জন্য ড্রাম সেট। হ্যাঁ, ড্রাম সেট মানে এরকম থাকবে। দাঁড়াও, এটা একটু লাগাইতে হবে কোথাও জানি। আচ্ছা, সেট করো আস্তে আস্তে। বাবা একটা কথা বলবো, টেবিলটা ধরো না। এই যে এখন এখন আমার খেলনাও কিনা যাবে না, আমার তো আছে। এখন এখন তোমার টাকা বেঁচে গেছে, আমার টাকা বেঁচে গেছে। এই দেখেন আমার খেলনাগুলো, আজকে কয়েকদিন পরে তো খেলতে পারিনি, এজন্য আজকে আমার আম্মু বের করে দিল। এই যে একটু ভাঙা ছিল, তারপর আমি একটু সাজিয়েছি। দেখেন ড্রাম সেট, এটা ড্রাম সেট। এই যে এই মেয়েটা একটু বাজাচ্ছে, এটা একটু পরে দেখাচ্ছি। এই যে এই মেয়েটা এই মাইকের সাথে একটু গান বলতেছে। আর হচ্ছে গিয়ে এখানে একটা বড় একটা বেলুন আছে এখানে লাগানো। আর হচ্ছে গিয়ে এখানে একটা পিয়ানোর উপরে গ্লাস লাগানো, এই যে জুস খাওয়ানোর জন্য, এই যে এই মেয়েদের জন্য। এখন এই যে এখানে একটা মেয়ে পিয়ানো বাজাচ্ছে, দাঁড়া দেখাচ্ছি। এই যে আমি অনেক হ্যাপি। ওকে, এখন আমি একটু ক্যামেরাটা বন্ধ করে দিই। টাটা। লাইট ধরা দিদি। বাংলা হাজির। আসসালামু আলাইকুম। ভাই সাদা দেরি নেই। হয়তো এই আবার আনতে বুকে এইটা নিতে সাদা নিবে চাইছি আমেরিকান আইছে দি আফ্রিকান। কি কয় চাইছি আমেরিকান আইছে আফ্রিকান ওই সাদা যে বাবা কাছে দিয়ে হ্যাঁ 1:1 ছিল মোরসালিন। মোশন এই গোলটা দেয়া করলেই আর কিন্তু ভালো গোল করে ইসরা কিন্তু ভালো খেলে পাকা হলো। সেকেন্ড বারতে কেন হবে হ্যাঁ এটা ফ্রিকিকটা পাবে সাবু যাইছে দিবা ওকে বাবা এই যে ঠিক আছে ইয়ান কি চা খাও? তুমি খাবা না? দাও। আলহামদুলিল্লাহ 3 দিন পর আজকে বারান্দায় বের হলাম বৃষ্টিতে। ও মাই গড, দেখেন বাসার সামনের রাস্তা পুরোটাই পানির নিচে, একেবারে বৃষ্টিতে 3 দিনে টানা বৃষ্টি। ওই দেখেন ওই পাশটা হচ্ছে পুকুর আর এই জমি দুটোর পানি প্রায় সমান হয়ে গেছে। আল্লাহ, আকাশ প্রচণ্ড মেঘলা, এখনো জাস্ট বৃষ্টিটা থামছে। চিন্তা করলাম বিকেলবেলা একটু বের হয়ে দেখি কি অবস্থা। রাস্তা পুরো পানির নিচে, এই যে বাচ্চারা সাইড দিয়ে যাওয়ার চেষ্টা করতেছে। জি বাবা। পানিতে ভরে গেছে। পানিতে ভরে গেছে। মানে কি এখন তাহলে ইচ্ছা করলেও কোথাও বের হওয়া যাচ্ছে না। আমি সাঁতার কাটতে এবং রাস্তার উপরে দেখো পানির স্রোত, এবং বৃষ্টির সাথে দেখেন অবস্থা। চাই। আকাশটা এখনো অনেক মেঘলা হয়ে আছে, মানে যে কোনো সময় বৃষ্টি আসবে। বাবা, আমার মন চাচ্ছে। তোমার মন চাইলে কি হবে বাবা, বৃষ্টি তো আর বন্ধ হচ্ছে না। এবং এইটাতে আমি তো সাঁতার কাটতে পারি না, তুমি তো জানোই আগে থেকে। পেয়ারা আসছে, আপনাদেরকে দেখাই। এই পেয়ারাগুলো ছোটো ছোটো পেয়ারা হয়, পাকলে ভিতরে লাল টকটকে। এই যে একটা, পেয়ারাগুলো বেশ সুস্বাদু মিষ্টি। বন্ধুরা, আজকে সারাটা দিন আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে বৃষ্টি স্নাত দিনগুলো পার করতেছি ঈদের পর থেকে। বৃষ্টির কারণে ঘর বাড়িও মনে হচ্ছে স্যাঁতস্যাঁতে হয়ে গেছে, কাপড় চোপড় সব কিছু কেমন গন্ধ হয়ে যাচ্ছে। তো সবাই ভালো থাকুন, ইনশাল্লাহ দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।